আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মিনিস্টার শোরুম, বগাবাড়ি বাস স্ট্যান্ড, বাইপেল, আশুলিয়া, সাভার, ঢাকা। আর গাইজ, এখানে বিভিন্ন ধরনের ফ্রিজ, টিভি, রাইস কুকার, ব্লেন্ডার মেশিন, তারপর এসি, ওয়াশিং মেশিন সহ ইলেকট্রিক সব ধরনের আইটেমের কালেকশন রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এটা তো মিনিস্টারের শোরুম না? এটা কোম্পানি শোরুম। আপনাদের এখানে যে প্রোডাক্টগুলো আছে এর মধ্যে কি বি ক্যাটাগরির কোনো প্রোডাক্ট আছে? আমাদের এখানে যেগুলো পাবেন আপনি এ ক্যাটাগরি প্রোডাক্ট। সব কি এ ক্যাটাগরি প্রোডাক্ট? বাংলাদেশে যতগুলো মিনিস্টারের শোরুম আছে সব শোরুমে আপনি এ ক্যাটাগরি প্রোডাক্ট পাবেন। কখনো বি সি ক্যাটাগরি প্রোডাক্ট থাকে না। অরিজিনাল প্রোডাক্ট রয়েছে। অরিজিনাল প্রোডাক্ট আপনি শোরুমে পাবেন, এ ক্যাটাগরি প্রোডাক্ট পাবেন। তো আমি দেখতে পাচ্ছি এখানে আপনি আমাকে বা আমাদের ভিউয়ার্সদের দেখানোর জন্য দুইটা ফ্রিজ রেখেছেন। এটা কত লিটার এগুলো? আমাদের এটা হলো আপনার 165 লিটার, আপনার 10 সিফটি। 165 লিটার? হ্যাঁ, 10 সিফটি। 10 সিফটি। এটার যে কম্প্রেসার আছে সেটা কি মানে কপারের? এটা আপনার আমাদের এটা যে কম্প্রেসার আছে এটা হলো আপনার কম্প্রেসার হলো 7 বছরের গ্যারান্টি। কম্প্রেসারের 7 বছরের গ্যারান্টি, 5 বছরের আপনার ফ্রি সার্ভিস, আর 2 বছরের পার্টস পাতি। আর এটা যে গ্যাসটা ব্যবহার করা হয়েছে এটা কি ধরনের? ফ্রিজে যে গ্যাসটা ব্যবহার করা হয়েছে এটা হলো আপনার R600 এ গ্যাস। এখন ম্যাক্সিমাম ফ্রিজে R600 এ গ্যাস ব্যবহার করা হয়। এগুলো এই গ্যাসের কারণে আমার তুলনামূলক বিদ্যুৎ সাশ্রয় কম। ছোটো যে ফ্রিজ দুইটা আমার সামনে রেখেছেন এগুলো ফ্রোস্ট নাকি নন ফ্রোস্ট ভাই? আমাদের এগুলো আপনার সেমি ফ্রোস্ট, হালকা বরফ হবে। সেমি ফ্রোস্ট হালকা বরফ হবে, সাইডে হালকা বরফ জমবে, চাইলে আপডেট টান দিলে চলে আসবে। আর আমাদের এই ফ্রিজে আপনার খাবার যেখানে রাখবেন খাবার এখানে শক্ত হয়ে যাবে, কিন্তু খাবারের পর কোনো বরফ জমবে না। আদার্স কোম্পানির মতো এক পলি একটার সাথে একটা লাগবে না, আমাদের পলি একটার সাথে একটা লাগবে না। হালকা জোরে বরফ হবে, তাই তো? হালকা বরফ হবে, এখানে বরফ হবে। আর খাবার যেখানে রাখবেন এখানে চাকা হয়ে যাবে, খাবারের পর কোনো বরফ জমবে না। খাবারের কোনো বরফ জমবে। এই ফ্রিজের ডিপটা হচ্ছে উপরে? এই ফ্রিজটা ডিপ হচ্ছে উপরে, আর নর্মাল আপনার নিচে। ডিপে নিচে আমাদের আপনার কোনো এক্সট্রা বেলোজার মেশিন লাগবে না। আদার্স কোম্পানির মতো আমাদের কোম্পানিতে কোনো এক্সট্রা বেলোজার মেশিন কিনতে হবে না। 4-5 হাজার টাকা খরচ। আলাদা কোনো স্টেবিলাইজার প্রয়োজন নাই? কোনো স্টেবিলাইজার প্রয়োজন না, আমাদের ফ্রিজের ভিতরে স্টেবিলাইজার মেশিন দেওয়া আছে। গাইজ, ডিপটা একটু দেখুন আপনারা। ডিপের যে স্পেসটা আছে খুবই চমৎকার, ছোট ফ্যামিলির জন্য খুবই ভালো একটা ফ্রিজ। এবং চাইলে আপনারা যে দোকানে বা যদি কনফেকশনারি দোকান বা চায়ের দোকান এবং হচ্ছে যে যদি কোনো হোটেলও ইউজ করা যায় চাইলে, না কি এটা? হ্যাঁ, ছোটোখাটো যদি হোটেল থাকে। আর এই যে নর্মালটা আছে নিচে, হ্যাঁ, এটার সাথে আপনার দুটো মামপাট ফ্রি আছে। মামপট ফ্রি আছে? এর সাথে আপনার দুটো মামপাট ফ্রি আছে। এর সাথে দুইটা মামপট ফ্রি পাচ্ছেন আপনারা। মামপাট ফ্রি পাচ্ছেন। দেখুন, একটা ছোট একটা বড় মামপট রয়েছে এবং এখানে ডিম ট্রে রয়েছে। আপনার চাইলে এখানে ডিম রাখতে পারবেন। এবং এখানে এটা হচ্ছে আপনাদের ভলিউম বাড়ানো, ভলিউম আপনি চাইলে 3 চালাতে পারবেন, 4 দিতে পারবেন। 3-3.5 দিলে হবে না, আর লাগবে না। সোয়াশ লাইন নেই মানে পানি টানি জমবে না ভিতরে? না, কোনো পানি ঠানি জমবে না। আর আমাদের এগুলো হলো আমাদের মিনিস্টার এই ছোটোগুলো এগুলো মান্থলি আপনার 50 থেকে 60 টাকার বেশি কারেন্ট খাবে না। সর্বোচ্চ 50 থেকে 60 টাকার মান্থলি কারেন্ট খাবে। এটাতে কিউআর কোড দেখা যাচ্ছে? হ্যাঁ, এটা রেড কপি, 165 লিটার। আমাদের এটা মান্থলি 50 থেকে 60 টাকার বেশি কারেন্ট খাবে না। হ্যাঁ, আর এখানে যে এইগুলো আছে লক সিস্টেম আছে, এটা আপনার তালা, এটা আপনার 5 বছরের গ্যারান্টি। এটা এগুলো কি এসএসএ? হ্যাঁ, 5 বছরের ভিতরে যদি কোনো সমস্যা আমাদের কোম্পানির লোক যায় তার বাসায় যে সার্ভিস করে দিয়ে, কোনো টাকা লাগে না, হোম সার্ভিস। গ্যাস কিটটা একটু আমাদের ভিউয়ার্সদের দেখান। আমাদের গ্যাস কিটটা আপনার আদার্স কোম্পানির মতো না, আমাদের চাইলে আপনি গ্যাস কিটটা খুলে পরিষ্কার করে আবার লাগাই দিতে পারবেন। কোনো ময়লা জমে আপনি চাইলে খুলে পরিষ্কার করে সাবান দিয়ে ধুয়ে আবার লাগাই দিতে পারবেন। গ্যাস কিটটা কি গরম পানি দিয়ে পরিষ্কার করাটা হবে? পানি দিয়ে পরিষ্কার করে আবার লাগাই দিতে পারবেন চাইলে। ওকে, তো তাহলে ভিউয়ার্স, এখানে 165 লিটারের এই যে কালারটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে কি কালার ভাই? এটা রেড পপি। রেড পপি কালার আছে। আপনাদের যে কালারটা দেখালাম, প্রাইসটা সম্পর্কে একটু যদি বলি। এটার প্রাইস আমাদের আসলে আপনার 28,495 টাকা। এটা 7% ডিসকাউন্ট দিয়ে 26,900 টাকা। হ্যাঁ, এটার আপনার স্পেশাল অফার আছে আপনার 21,900 টাকা। স্পেশাল অফার আছে 21,900 টাকা। আর এই পাশে যেটা রয়েছে এটা সম্পর্কে যদি একটু বলবেন। এটা আপনার এটা সেম, এটাও 165 লিটার। এটার দাম আছে আপনার 28,925 টাকা, 7% ডিসকাউন্টে 26,900। এটা আপনার কোম্পানি আমাদের স্পেশাল অফার আছে 21,900 টাকা হলে আপনি নিতে পারবেন। এটার সাথে দুইটা মামপট ফ্রি পাওয়া যাবে। এর সাথে দুইটা মামপট ফ্রি পাবেন। আর এখানে সার্ভিস পেতে নাম্বারটা দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এই কোয়ালিটি বুঝলাম, নাম্বার 1 কোয়ালিটি বলতে মানে আচ্ছা আপনাদের নাম্বার 1 ব্র্যান্ড, মিনিস্টার নাম্বার 1 ব্র্যান্ড, মিনিস্টার নাম্বার 1 ব্র্যান্ড। আর এখানে যে ভাই চেম্বারটা রয়েছে, চেম্বারটা কি মানে অ্যাটাচ নাকি আলাদা? এটা অ্যাটাচ, এটা চাইলে আপনি খুলতেও পারবেন, সমস্যা নেই।
মানে চাইলে খোলাও যায়? চাইলে খোলাও যায়, খুলে আপনার আচ্ছা, যখন বাসাবাড়ি থেকে মুভ করা হয় তখন একটু কম্প্রেসারটা দেখানো যাবে? এটা কম্প্রেসার কি ভিতরে? এটা কম্প্রেসার তো পিছনের সাইডে। একটু কম্প্রেসারটা একটু আমাদের ব্যবস্থা দেখাতে। আমাদের এই পিছনের সাইডে থাকে ফ্রিজের কম্প্রেসার। এই কম্প্রেসারে আপনি 7 বছরের গ্যারান্টি। গাইজ এখানে দেখুন কম্প্রেসারে প্রোটেক্টর দেওয়া আছে, মানে ভিতরে কোনো ইঁদুর বা অন্য কোনো পোকা যাতে না ঢুকে সেই জন্য একটা প্লাস্টিক দিয়ে প্রোটেক্টর দেওয়া আছে। এখানে যে কেবলটা রয়েছে ভাই, কেবলটা এখানে কত মিটার? এটা কত, 3 মিটার হবে? হ্যাঁ 3 মিটার হবে, আমাদের যে কেবলটা আছে আপনার 3 মিটার হবে। 3 মিটার একটা কেবল রয়েছে। এখানে যে 165 লিটারের ফ্রিজ দুটো রেখেছেন, এ সম্পর্কে আরেকটু ডিটেলস আমি জানতে চাইবো। সেটা হচ্ছে যদি বিদ্যুৎ চলে যায়, ধরেন গ্রামে ইউজ করতে গেলে অনেক সময় বিদ্যুৎ চলে গেলে পানি জমে যেতে পারে আর কি, সেক্ষেত্রে না আমাদের এটা আপনার বিদ্যুৎ যদি কখনো চলে যায় আমাদের এখানে এটা কখনো পানি জমবে না। মানে বরফটা কতক্ষণ স্টে করবে? যদি এটা আপনার যদি কারেন্ট যদি একদম না থাকে আপনার খাবার কোনো আপনার দুর্গন্ধ হবে না, খাবার সতেজ থাকবে, খাবার ভালো থাকবে, খাবার সতেজ থাকবে। খাবার সতেজ থাকবে। ওকে, তো আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু আমাদের ব্যবস্থা বলে দেবেন। শোরুম আপনার বাইপেল, বগাবাড়ি, আমেরিকান প্লাজা বাস স্ট্যান্ড। মিনিস্টার শোরুম না? কোম্পানি শোরুম। কোম্পানি শোরুম। গাইজ 165 লিটারের যদি ফ্রিজ ক্রয় করতে চান চলে আসতে পারেন মিনিস্টার শোরুম, বগাবাড়ি বাস স্ট্যান্ড, বাইপেল, আশুলিয়া, সাভার, ঢাকাতে। অন্য কোনো প্রোডাক্ট সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান তাহলে আপনারা ভিডিও ডেসক্রিপশন চেক করুন, সেখানে শোরুমের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দেওয়া থাকবে। এই ছিল ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্টস করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।